শুভ সকাল। আজকে আমি একই চিকেন দিয়ে দুইটি রেসিপি করব, চিকেন স্যান্ডউইচ এবং চিকেন প্যাটিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি, তার ভিতরে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি যে শহরে থাকি এখানে কিন্তু হালাল ফুডের একটা অথবা দুইটা স্টোর আছে, যার কারণে কোনো কিছু খেতে ইচ্ছা করলে নিজেকে বানিয়েই খেতে হয়। তো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ঝুরি করে নিব। হাত দেখে বুঝতেই পারছেন এটা আমার হাত না, আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিয়েছিল। আর আমি পেটিসের শীটটা বের করে রেখেছি 1 ঘন্টা আগে, এটাকে একটু নরম হওয়ার জন্য। আমার চিকেনটা কিন্তু ঝুরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু রান্না করে নিব। আমি প্যানে তেল গরম করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এটা যখন সফট হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি একটু কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিলাম চিকেনগুলোকে। চিকেন প্যাটিস অথবা চিকেন স্যান্ডউইচ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম পাওয়া যাবে, অনেক সুস্বাদু হয়। তো এবারে দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিলাম ওয়েস্টার সস। এখন দিচ্ছি টমেটো সস। এখন এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। একদম সহজভাবে আমি তৈরি করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম ম্যাজিক মশলা। এটা বাংলাদেশের সবাই ইউজ করে, তো আমি এটা পেয়ে গেছি একটা স্টোরে, তো ওখান থেকে নিয়ে নিয়েছি। আমি চিকেনটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে তুলে ফেলবো। চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি সাববানটাকে একটু গরম করে নিচ্ছি। আর আমি লেটুস, টমেটো এবং শসা কুচি করে রেখে দিয়েছি। এবারে জাস্ট সাববানের ভিতরে সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি চিকেন, তারপরে দিলাম লেটুস, তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, এবারে দিব টমেটো কুচি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মায়োনিজ, আর দিয়ে দিব টমেটো কেচাপ। আপনারা কিন্তু বাসায় করে খাবেন, দেখুন লুকটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা ছিল। এবারে চলে যাচ্ছি পেটিস বানাতে। তো আমার পেটিসের শীটটা নরম হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে নিচ্ছি আমার সাইজ অনুযায়ী। এটাও একদম ইজি প্রসেস। কাজটা যত ইজি হবে করতে কিন্তু তত ভালো লাগে, আর যদি অনেক বেশি কঠিন হয়ে যায় তখন কিন্তু করার মনটা থাকে না। আমি দুইটা শেপে করে নিব। এখন তো দেখতে ভালো লাগছে না, কিন্তু যখন এটা কুক করা হবে তখন কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও অসাধারণ টেস্টি। তো আমি পেটিসগুলো সব বানিয়ে নিলাম। এখন এগুলোকে ফ্রোজেন করে রেখেছিলাম, ওখান থেকে বের করে আমি এয়ার ফ্রাই করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম ফুলে উঠেছে। কেমন হলো ভিডিওটি জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন আর অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।